আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে রিভিউ করব ম্যাভিক 3 ড্রোন। দেখতে পাচ্ছেন ম্যাভিক 3 উপরে সেন্সর সহ ব্লাশলেস মোটর, সেটা হচ্ছে রিমোট। তাহলে চলুন আমরা এই ড্রোনটি আগে আনবক্সিং করি, তারপরে ফ্লাইং করব এবং সবশেষে ভিডিও টেস্ট দেখাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, ওয়াটার পাইজ ইউটিউব চ্যানেল থেকে আবারও আপনাদের সাথে হাজির হলাম আমি তৌফিক। আজকে আমি আপনাদের মাঝে দেখাবো ম্যাভিক 3। এই যে লেখা আছে ম্যাভিক 3 ড্রোন। যারা জিপিএস ম্যাভিক 3 ব্রাশলেস ড্রোন চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা স্পেশাল হতে চলেছে, কারণ এটা এমন একটি ড্রোন আপনি এমন কোনো ফিচার নাই যে আপনি পাবেন না। সরাসরি স্যাটেলাইটের সাথে কানেকশন আছে, উপরে সেন্সর আছে, যে সেন্সরের কারণে কোনো গাছপালা, মানুষ, পশু পাখি, বৈদ্যুতিক তারের সাথে ধাক্কা খাবে না। ড্রোনটা পুরোপুরি সেফটি আছে, ডুয়েল পজিশন স্যাটেলাইট আছে, 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ক্যামেরা রোটেট করতে পারবেন যেটা রিমোট থেকে। তারপরে ব্লাশলেস মোটর আছে, 4K ভিডিও রেকর্ড করা যাবে, আরো অনেক অনেক ফিচার আছে যেটা আমি আপনাদের মাঝে বলবো। এই ড্রোন ক্যামেরাটি আপনারা নিলে এখন বর্তমানে সবচেয়ে সেরা চয়েস হবে এই ড্রোন ক্যামেরাটি বন্ধুরা। তাহলে চলুন আমরা এই ড্রোন ক্যামেরাটি এখন আমি আপনাদের মাঝে আনবক্সিং করি এবং দেখাই আনবক্সিং করলে বক্সের মধ্যে আপনারা কি কি পাবেন। ড্রোন ক্যামেরাটি যদি আমরা আনবক্সিং করি, সো সর্বপ্রথম একটি ব্ল্যাক কালারে আমরা ব্যাগ পেয়ে যাচ্ছি। সো বন্ধুরা, আমরা এখন আনবক্সিং করে নিই। এখন চলুন, এই যে নতুন একটি বক্স আমরা এখন আনবক্সিং করলাম। ওয়াও! সো বন্ধুরা, বাড়তি একটি ব্যাটারি পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন, বাড়তি একটি ব্যাটারি আছে। এটা হচ্ছে 3.7 ভোল্টের 2000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া হয়েছে, যেটা রিচার্জেবল ব্যাটারি। তারপরে এখানে আমরা পেয়ে যাচ্ছি রিমোট। ও দুর্দান্ত একটি রিমোট আছে এই ড্রোনের সাথে। দেখুন, অনেক সুন্দর সিস্টেম, একদম প্রফেশনাল ড্রোনের যেরকম রিমোট হয় একদম সেই রকমই রিমোট আছে এই ড্রোনের সাথে। আরও কি কি আছে চলুন দেখে আসি। এরপরে আমরা পেয়ে যাচ্ছি একটি ম্যানুয়াল বই, আর এই ম্যানুয়াল বই দেখে দেখে আপনারা ড্রোন ওড়াতে পারবেন, ড্রোন চালাতে পারবেন, ড্রোন ওড়ানো শিখতে পারবেন, সকল প্রকার কাজ করতে পারবেন। দেখুন, এই যে কিউআর কোড আছে, এই কিউআর কোডটা আপনি স্ক্যান করলে একদম ভিডিও টিউটোরিয়াল পেয়ে যাবেন কিভাবে ড্রোন ওড়ানোর জন্য। একদম ভিডিও টিউটোরিয়াল আছে, ঠিক আছে, কিভাবে কানেক্ট করবেন। এই যে দেখতে পাচ্ছেন, অনেকে বলে যে ভাই আমি রিমোটের সাথে কানেক্ট করব কিভাবে মোবাইলে, তারা এই যে এই সিস্টেমটা দেখে নেবেন। প্রথমে এই বাটন চাপবেন, তারপরে এই বাটন, তারপরে এই বাটন, তারপরে এই বাটন, এগুলো সব কিছু চাপলে আপনি একদম ড্রোন ওড়ানো শিখে যাবেন। আর কোন সফটওয়্যারটা প্রয়োজন হবে সেটার জন্য এখানে কিউআর কোড আছে। এই কিউআর কোডটা যদি আপনি স্ক্যান করেন, ইংলিশ এবং চায়না দুটো ল্যাঙ্গুয়েজ আছে, যেখানে লেখা আছে না প্লে স্টোর, সেটা আপনি স্ক্যান করবেন। আর স্ক্যান করলেই কিন্তু আপনি সফটওয়্যার পেয়ে যাবেন। আর এখানে বেশ কিছু আপনার ম্যানুয়াল বই আছে। তারপর এখানে আছে 4টা পাখা ফ্রি আছে, চার্জার, কেবল, স্ক্রুড্রাইভার, এই অ্যাক্সেসরিজগুলো ফ্রি আছে। এরপরে আপনারা দেখতে পাবেন আপনাদের সেই ড্রোন। এই যে দেখুন, বেশ সুন্দর ড্রোন। এই যে দেখতে পাচ্ছেন উপরে সেন্সর আছে, আর দেখুন নিচে একটি ক্যামেরা আছে। দেখুন নিচে একটি ক্যামেরা, আর এই সাইডে এটা সেন্সর, আর এটা হচ্ছে ক্যামেরা, আর এটা হচ্ছে ক্যামেরা ফ্ল্যাশ। আর সামনে দেখতে পাচ্ছেন বেশ বড় লেন্সের একটি ক্যামেরা। আমরা ড্রোনটা ফোল্ডেবল খুলে নিচ্ছি এখন। এই যে দেখুন, আমরা ফোল্ডেবল খুলে নিচ্ছি ড্রোন ক্যামেরাটির। এই যে সামনে ক্যামেরা দেখুন, অনেক বড় ক্যামেরা, উপরে সেন্সর, আর এই যে লেখা আছে এখানে ম্যাভিক 3। আপনার যখন অর্ডার করবেন অবশ্যই ম্যাভিক 3 বলে দেবেন। আর এই ড্রোন ক্যামেরাটি আমরা 17,500 টাকায় বিক্রি করবো এই মুহূর্তে। ব্লাশলেস মোটর দেখতে পাচ্ছেন, ব্লাশলেস মোটরের ড্রোন, একদম ফুল হাই রেজলিউশনের ক্যামেরা পাচ্ছেন এই ড্রোনের সাথে। সো যাদের প্রয়োজন দ্রুত সময়ের মধ্যে অর্ডার কনফার্ম করে দিবেন। আজকে অর্ডার কনফার্ম করলে কালকে পেয়ে যাবেন মাত্র 17,500 টাকা। আমরা এখন এই ড্রোন ক্যামেরাটি বাইরে গিয়ে উড়াবো, ফ্লাইং করবো এবং ভিডিও টেস্ট আপনাদের মাঝে দেখাবো। চলুন বন্ধুরা, আমরা জিপিএস ড্রোন ক্যামেরাটি বাইরে উড়াচ্ছি। দেখুন, এটা যখন অর্ডার করবেন অবশ্যই বলে দেবেন ম্যাভিক 3, কারণ এই যে মাথার সামনে লেখা আছে দেখতে পাচ্ছেন ম্যাভিক 3, এবং বর্তমান সময়ে সবচাইতে সেরা ড্রোন। দেখুন, ও খুবই সুন্দর একটি ড্রোন। এই যে দেখেন, খুবই সুন্দর উড়ে। ওয়াও!
এবং এটা পুরাটাই কিন্তু আপনার সেন্সর সিস্টেম। আমি আবারও বলছি, এটা কিন্তু পুরাটাই সেন্সর সিস্টেম। দেখেন, আমার কাছ থেকে এটা খুবই ভালো লেগেছে এই ড্রোন ক্যামেরাটি। সো এই মুহূর্তে যদি এই ড্রোন ক্যামেরাটি আপনি অর্ডার করতে চান, এটা মাত্র 17,500 টাকায় রাখা যাবে। এই যে দেখুন সামনের ক্যামেরা আছে, যেটা রিমোট দিয়ে কন্ট্রোল করা যায়। সো খুবই ভালো লেগেছে আমার কাছ থেকে। এক কথায় বর্তমান সময়ের সবচাইতে সেরা ড্রোন এটা, ঠিক আছে। আপনি যদি কম দামে ভালো মানের ড্রোন চান, সেই ড্রোনটি হবে সবচাইতে সেরা। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এক জায়গায় স্টিলভাবে ঘুরে গেল। সো আসলে সবচাইতে সেরা এবং বেস্ট ড্রোন এটা। এই যে দেখেন, আমরা এটা উপরে উড়াচ্ছি, খুবই ভালো। দেখুন একটু একটু করে সামনে নেব। ওয়াও, দারুণ দারুণ। দেখুন কত সুন্দরভাবে উঠছে। এক কথায় খুবই ভালো লেগেছে এটা। সেই ড্রোন ক্যামেরাটি 17,500 টাকায় নিতে পারবেন আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই। আপনি যেখান থেকে আমাদের ভিডিও দেখেন না কেন, ডিসপ্লের উপর নাম্বার দেওয়া হয়েছে, আপনি সেই নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে পারেন। অর্ডার কনফার্ম করার 24 ঘন্টার মধ্যেই আপনার লোকেশনে আমরা পাঠিয়ে দেব এই ড্রোন ক্যামেরাটি। এই যে দেখুন সামনের দিকে চলে যাচ্ছে। সেটা একবার সার্চ করলে 30 মিনিট আপনি অনায়াসে উড়াইতে পারবেন। আমরা সামনের দিকে পাঠিয়ে দিলাম এবং এটার ভিডিও টেস্ট আমি আপনাদের মাঝে দেখাবো। সো যারা নিতে চাচ্ছেন এই চমৎকার ম্যাভিক 3 ড্রোন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন এবং অর্ডার কনফার্ম করে দিন। আমরা 24 ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ পাঠিয়ে দেবো আপনার লোকেশনে। আবারও বলছি, অর্ডার কনফার্ম করার 24 ঘন্টার মধ্যেই পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ আপনার লোকেশনে। তাহলে দেরি নয়, চলুন আমরা ভিডিও টেস্টটা দেখে আসি। ভিডিও টেস্ট দেখলেন, দেখেন ড্রোনটা কি সুন্দরভাবে উড়ে। ওয়াও। তো যারা নিতে চাচ্ছেন এখনই অর্ডার কনফার্ম করে দেবেন। ধন্যবাদ, থ্যাংক ইউ, আল্লাহ হাফেজ।